পৃথিবীর সব কিছু মিথ্যা হলেও ছেলেদের চোখের জল কখনো মিথ্যা হয় না। কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনোই কাঁদে না। অবহেলা বোঝার জন্য কাউকে প্রয়োজনও হয় না। কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। কষ্ট হলেও নিজের ক্ষতগুলো নিজের ভিতরই রাখতে শিখুন। কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে জানে। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমিও বদলে গেছো। কিন্তু আমি তো বদলাইনি। তাহলে কি আমি মানুষ নই? যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোঁকা খায় সে কিন্তু বোকা নয়। তার কাছে সে হলো বিশ্বাসী। কারণ সম্পর্কটা দুজনের হলেও স্বপ্নগুলো আমি একাই দেখেছিলাম। প্রেম শব্দটা ছুটে হলেও এটা একটা মানুষকে শেষ করার জন্য যথেষ্ট। তুমি চলে যেতে চাইছো, আমি যেতেও দিয়েছি, কখনো পিছন ফিরে ডাকিনি। আজ একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কখনো ভালোবাসোনি? একটা কথা কি জানো তো, ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মুখে শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসার যত্ন নিতে হয়। কারণ বিচ্ছেদটা বড়ই সহজ, কিন্তু যত্ন করে কাউকে কাছে রাখাটাই সবচেয়ে বড় কঠিন। যে অন্যকে পেয়ে তোমাকে ভুলে যায়, সে অন্য কাউকে পেলে তাকেও ভুলে যাবে। কারণ এটা তার ভালোবাসা নয়, সে শুধু স্বার্থই বোঝে। তাই এই সমস্ত মানুষদের থেকে সব সময় দূরে থাকবেন। একটা কথা সব সময় মনে রাখবেন, শ্রদ্ধা করে কেউ ছোট হয় না, আর ঘৃণা করেও কেউ কখনো বড় হয় না। তুমি বদলে গেছো, তাতে আমার দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। জীবনে একটা কথা সব সময় মনে রেখো, ভরসা সবাইকে করো, কিন্তু কারো ভরসায় বেঁচে থেকো না। আর যাকে কয়লা ভেবে ফেলে দিলে, কাল হয়তো সে হিরে ভেবে তাকে গলায় চড়িয়ে নেবে। কিন্তু সময়ের ব্যবধানে সে পেলে একটা সুন্দর আশ্রয়, আর তুমি হারালে একটা সুন্দর মন। একটা কথা কি জানো তো, অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হলো স্থান পাল্টে নেওয়া। নীরবতার অনেক ক্ষমতা, এটা তখনই বুঝতে পারবেন যখন একটা বকবক করা মানুষ আপনার সামনে হঠাৎ করে চুপ হয়ে যাবে। চোখের নিচে লেপ্টে আছে এক আস্ত জীবনের গল্প। মানুষ তার নাম দিয়েছে ডার্ক সার্কেল। আমি তাকে সম্মান করি, যার চেহারার থেকে ব্যবহারটাই অনেক সুন্দর। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ জিনিসটাই এনে দেয় তার কাছে। মিথ্যেবাদীরা এখনকার দিনে সবার প্রিয় হয় এবং ভালোবাসাও পায়। সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। এটাই তো বাস্তব। যেখানে মূল্য নেই, কষ্ট হলেও সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম কাজ। যখন আমার কথায় কেউ কষ্ট পায়, কিছুক্ষণ পর তার থেকে বেশি কষ্টটা ঠিক আমিই পাই। উচিত কথা বলা মানুষগুলো সবার কাছে ভীষণ অপ্রিয়। মানুষ তখনই বলবে আপনি বদলে গেছেন, যখন তারা আর আপনাকে ব্যবহার করতে পারবে না। মানুষ চুপ হয়ে যায় তখন, যখন মুখের কথাগুলো বুকের ভিতরে এসে আঘাত করে চলে যায়। অভিমান বড্ড খারাপ একটা জিনিস। কিছু বলাও যায় না, আবার সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটা কুড়ে কুড়ে খায়, আর শুধু নীরবে কাঁদিয়েই যায়। একটা কথা কি জানো তো, প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায় নয়তো হারিয়ে যায়। এটাই বাস্তব, অন্য কাউকে নয়। কখনো কখনো মানুষ নিজেকেই হারিয়ে ফেলে, নিজেকেই খুঁজতে বেরোয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরনও বদলে যায়।
মানুষ সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারোর ক্ষতি করে নয়। ঠকালে একসময় ঠকতে হয়, তাই সৎ থাকা অত্যন্ত জরুরি। আবার চলে যাওয়ার কারণে হেরে যাওয়া নয়, নিজেকে নতুন করে জিতিয়ে নেওয়ার কৌশল। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দরই হয়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব কিছু ঠিক হয়ে যাবে। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক কখনো অন্যের ক্ষতি চিন্তাও করতে পারে না, এটাই বাস্তব। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয় হওয়ার থেকে জীবনে একা একা থাকা অনেকটাই ভালো। মানুষ ভালোবাসার চেয়ে অবহেলাতে বেশি বদলে যায়। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না। কারণ বিশ্বাস আর ভালোবাসা খুবই মূল্যবান জিনিস, যা একবার হারিয়ে গেলে আর কখনো ফিরেও আসে না। একটা কথা কি জানো তো, অতিরিক্ত বিশ্বাস ভবিষ্যতে দীর্ঘশ্বাসের কারণ হয়েও দাঁড়ায়। বড় চালাক আমাদের এই জীবনটা, প্রতিদিন নতুন আগামীকা দিয়ে আমাদের বর্তমানটাকে কেড়ে নেয়। সংসার বড়ই অদ্ভুত, এখানে সবাই সব কিছু জমিয়ে রাখতেই ব্যস্ত। একদিন খালি হাতে যাওয়ার জন্য। জীবনে হাজার হতাশার মধ্যে একটাই ভরসা, একদিন উপরওয়ালা সব কিছু ঠিক করে দেবে, গুরুত্ব দেবে। যত সস্তা ভাববে তাকে তত। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। ভাগ্যের উপর কারো হাত নেই, সব কিছু পরিবর্তন করার মালিক একমাত্র সময়ই আর উপরওয়ালা। কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আর কেউ হাজার নতুনের ভিড়ে পুরাতনকেই খুঁজে বেড়ায়।